দর্শক এই মুহূর্তে যারা দেখতে পারতেছেন এর নাম হলো সোহেল ভাই। এ হলো বংশালের রূপালী ব্যাংক গলিতে গেলেই হেরে পাইবেন ইনশাল্লাহ। যদি জিজ্ঞাসা করেন যে ভাই সোহেল ভাইয়ের দোকান কোনটা, এই হলো সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই। আমার কি হয়েছিল ভাই, এটা কি সমস্যা হয়েছিল একটু কন্ত? আপনার তো হলো এই যে নাট খুলে গেছে দেখে ভেঙে গেছে, ওটা জ্বালা করে কমপ্লিট করে দিয়েছে। মানে আমার এই ওই নাটটা খুলে গেছে দেখে এই সাইলেন্সার ফাইটটা ভেঙে গেছে। এটা নাট আমরা লাগাই দিছি নতুন কিনা এবং কি জ্বালা করে দিয়েছি কমপ্লিট। এবং এই পাইপ ফুল চেঞ্জ করা দিয়ে আমরা জং এই যে বড় ভাই, এই যে এই পাইপটা যদি নষ্ট হয়ে যায় না জংরা, হ্যাঁ এটা আমরা ফুল বানাই দিই। ও পুরো ফাইভ আপনারা বানায় দেন, মানে সাইলেন্সারের যত কাজ আছে মানে এই সব কাজই আপনারা করেন? ভাঙা চূড়া ডাল টুল হলার মলার লাগানো, হলার ব্যান্ড পেপ বানানো, এগুলো সব কাজই আমরা দিই। মানে যত ভাঙাচোরা আছে সব কাজ আপনারা করবেন? আচ্ছা, খুব রিজনেবল প্রাইসে নাকি? সবচেয়ে কম দর্শক এই হলো আমার সোহেল ভাইয়ের কার্ড। এখানে দেখতেই পারতেছেন যে উনি এই জিনিসগুলো বানায় আর কি, বিভিন্ন স্কুটারের, হুন্ডার, আপনি যত ধরনের বাম্পার চান। আমার এই উইগোর বাম্পার বানাইতে পারছেন? বানাইছিলেন? এখানে কি আছে? আচ্ছা দেখাইতেছি দর্শক। আর এই হলো আমার সোহেল ভাইয়ের অরিজিনাল কার্ড, এখানে নাম্বারটা আছে। যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা ইনশাল্লাহ এখানে যোগাযোগ করবেন সোহেল ভাইয়ের এখানে। আমি আগে আরেকটা কথা বলে রাখতেছি দর্শক, সেটা হলো আমি আসার আগে রাস্তার ভিতরে আরও দুইটা দোকানে দেখাইছি। এখানে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো কি, যে সোহেল ভাইয়ের এই ছেলেরা আমারে বলতেছে যে বন্ধু ভাই ঠিক আছে, এটা মাত্র 150 টাকার কাজ। অথচ আমি বাইরে কিন্তু 2-3 জনের জিজ্ঞেছি, ভাই 500 টাকা লাগবে, 400 টাকা লাগবে। সুতরাং ভাই যদি আপনি একটু কম দামের ভিতরে করাইতে চান তাহলে অবশ্যই আমার এই সোহেল ভাইয়ের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ, রূপালী ব্যাংকের গলিতে। ধন্যবাদ সবাইকে।